নমস্কার ভিউয়ার্স, আজ আমরা একটি নতুন লোকেশনে নতুন ফ্ল্যাট নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি আছে দমদম মেট্রো স্টেশন সংলগ্ন। মেট্রো থেকে ওয়াকিং ডিস্টেন্স হবে মিনিমাম 4 থেকে 5 মিনিট। অনেকেই মেট্রো স্টেশনের সংলগ্ন ফ্ল্যাটের কথা আমাকে ফোনে বলেছিল, তাই জন্য আজকে নতুন একটা লোকেশন নিয়ে এসেছি। খুব সুন্দর লোকেশন, যে কোনো ব্যাংক থেকে লোন হবে। এটা 2 বেডরুম ডাইনিং রয়েছে, 860 স্কোয়ার ফিট। ডেভেলপার এটির দাম ধার্য করেছে 40.42 লাখ টাকা। এখানে অটোমেটিক লিফট রয়েছে। যদি আপনাদের কোনো বন্ধুবান্ধব আত্মীয়স্বজন কোনো প্রপার্টির ব্যাপারে কোয়ারিজ থাকে, প্লিজ নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা নতুন নতুন ফ্ল্যাট আমাদের দেখার চেষ্টা করব কেষ্টপুর বা নিউ টাউনে। আমরা মেট্রো রাস্তা ধরে স্ট্রেট যাচ্ছি, রাস্তাটা দেখাবার চেষ্টা করছি আপনাদের। স্ট্রেট গিয়ে ডান দিকে মেট্রো স্টেশন, কাছাকাছি ব্যাংক, স্কুল, এটিএম, অটো স্ট্যান্ড সবই পাবেন। আসুন, আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এই আমরা ফ্ল্যাটে প্রবেশ করেছি। এখানে অটোমেটিক লিফট লাগানো। আর হয়তো 1 মাসের কাজ বাকি, 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। আসুন, আমরা ফ্ল্যাটে প্রবেশ করছি। নিচে সুন্দর ভিক্টিফাইড টাইলস লাগানো, এটা জনসন অ্যান্ড জনসনের টাইলস। কিচেনের স্ল্যাবে গ্রানাইট লাগানো রয়েছে। ওপেন কিচেন, যথেষ্ট আলো রয়েছে। পাশে একটি টয়লেট রয়েছে ডাইনিংয়ের সঙ্গে। এখানে বেসিন হবে। আসুন আমরা এই রুমটি দেখি। যথেষ্ট বড়, এটি 12 বাই 14 স্কোয়ার ফিট হবে। রুমে এসি পয়েন্ট রয়েছে। পাশে বেডরুমটি যথেষ্ট বড়, এটি মাস্টার বেডরুম। এখানে সঙ্গে একটি টয়লেট রয়েছে। নিচে নন স্লিপার টাইলস লাগানো। ভিতরে আপনি গিজারের পয়েন্ট পাবেন। প্রোমোটার সব ফিটিংস করে দেবে যা যা নেই। ব্যালকনিতে যথেষ্ট আলো দেখতে পাচ্ছেন। যথেষ্ট বড় এসি পয়েন্ট করা রয়েছে। ডাইনিংটা দেখুন, যথেষ্ট স্কোয়ার। পাশে বেডরুমটি আরেকবার দেখাবো। ডাইনিংটা দেখুন, অপোজিট থেকে কোনো জায়গা নষ্ট হবে না, স্কোয়ার রয়েছে। টয়লেটের ওপরে একটি বাঙ্কার রয়েছে। পাশে বেসিনের পয়েন্ট রয়েছে। খুব সুন্দর টাইলিংয়ের কাজ করেছে আর যথেষ্ট বড়। নিচে নন স্লিপার টাইলস লাগানো। বাঙ্কারটি দেখবেন। এখানে আপনার ওয়াটার পিউরিফাই চিমনি পয়েন্ট দেওয়া রয়েছে। নমস্কার, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো।